হ্যালো বন্ধুরা, আমি মলি। আমার ঘরদোর চ্যানেলটির তরফ থেকে আপনাদের সকলকে অভিনন্দন। সামনে যেই গাছটি দেখছেন সেটি হলো আমাদের ছাদের কাঁঠাল গাছ। তাতে অনেক ছোট্ট ছোট্ট কাঁঠাল ধরেছিল। কাঁঠালগুলো যখন কিছুটা বড় হলো তখন আমার ননদ আর নন্দাই এসছিল এখানে। তখন তাদেরকে দিয়ে কাঁঠালগুলো পাড়ানো হলো। বাড়ির মেয়ে বলে কথা, নিজের গাছের কাঁঠাল পাড়তে খুব আনন্দ হয়, তাই না বলুন? থ্যাংক ইউ বন্ধুরা।